আসসালামু আলাইকুম। আলমগীর বক্সের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, সিটি 100 বাজাজ সিটি 100 নিয়ে এসেছি আপনাদের মাঝে আজকে। চমৎকার এই বাইকটির ফুল ফ্রেশ কন্ডিশন, ফুল ডিটেল জানানোর আগে ছোট্ট করে একটা ইন্ট্রো থেকে ঘুরে আসছি। ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। সুপ্রিয় ভিউয়ার্স, বাজাজ সিটি 100 বরাবরের মতো সামনের অংশ থেকে শুরু করছি। সামনের হেডলাইটের অংশটুকু দেখতে পাচ্ছেন, কোথাও কোনো বড় ধরনের স্পট নেই, মোটামুটি ফুল ফ্রেশ কন্ডিশন। এর পরবর্তীতে আমরা চলে যাচ্ছি গাড়িটির সকাপ সহ সামনের চাকার দিকে। সামনে মাঠগাট এবং সামনের চাকার বিটগুলো দেখতে পাচ্ছেন, চাকার বিটগুলো কিন্তু অনেক ভালো আছে এবং চাকার স্পোকগুলো সহ সব কিছু কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশন। সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা চলে যাবো গাড়িটির ফুয়েল ট্যাঙ্ক দেখানোর জন্য। গাড়িটির ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো ধরনের স্পট, অবাঞ্ছিত দাগ অথবা দোমড়ানো মোচড়ানো ট্যাপ পাওয়ার কোনো দাগ নেই। সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা দেখানোর চেষ্টা করছি গাড়িটির ইঞ্জিনের অংশটুকু। ইঞ্জিনের নাট বোল্ট কিন্তু এখন পর্যন্ত ভালো আছে, ইঞ্জিন এখন পর্যন্ত খোলা পড়েনি। সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আমরা চলে যাচ্ছি গাড়িটির পিছনের অংশে। দেখতে পাচ্ছেন গাড়িটির কিন্তু অন টেস্ট, অর্থাৎ গাড়িটির এখনও নাম্বার করা হয়নি। আপনারা চাইলে যে কোনো নামে যে কোনো জেলায় নিজ নামে করে নিতে পারবেন, অথবা আমাদের সাহায্যেও আপনারা নাম্বার করে নিতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, দেখানোর চেষ্টা করছি গাড়িটির পিছনের চাকা। গাড়িটির পিছনের চাকা কিন্তু অনেক ভালো আছে, চাকার বিটগুলো অনেক ভালো এবং চাকায় হালকা পরিমাণ ফুরফুরি লেগেই আছে। সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা শোনাবো গাড়িটির সাউন্ড কোয়ালিটি, দেখাবো গাড়িটির মিটার সহ দাম এবং অন্যান্য সব কিছু। সুপ্রিয় ভিউয়ার্স, চলুন শুনে আসি গাড়িটির সাউন্ড। সুপ্রিয় ভিউয়ার্স, শুনতে পাইলেন গাড়িটির সাউন্ড কোয়ালিটি। গাড়িটির সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার। সুপ্রিয় ভিউয়ার্স, গাড়িটি এখন কত কিলো রান হয়েছে দেখবো। গাড়িটি রান হয়েছে 19,039 কিলোমিটার। 19,039 কিলোমিটার রান হয়েছে। এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 62,000 টাকা। মাত্র 62,000 টাকায় আপনি বাজাজ সিটি 100 2018 মডেল গাড়িটি নিতে পারবেন। এই গাড়ি যদি এই ভিডিওর মাধ্যমে আসেন, অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্টের মাধ্যমে আপনাদেরকে সম্মান করা হবে। সুপ্রিয় ভিউয়ার্স, বাইকটি পেতে আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা বেতগাড়ি, দ্বিতীয় বাইপাস, লিচুতলা, বনানী, বগুড়া। এছাড়া নতুন পুরাতন সকল প্রকার বাইকের ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।